তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছুটা পপুলার সাউন্ড ইফেক্ট শুনিয়ে দিই। তো গাইস এই ধরনের সাউন্ড ইফেক্টের ডাউনলোড কিভাবে করবে, তো ডোন্ট ওয়ারি গাইস, আমি তোমাদের দেখাবো তোমরা ডাউনলোড কিভাবে করবে। তো আজকের ভিডিওটা তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই ধরনের পপুলার সাউন্ড ইফেক্টেড ডাউনলোড করে দেখাবো। তো চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো, তোমাদের যেন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে কোনো অসুবিধা না হয়। তো গাইস অ্যাপ্লিকেশন ওপেন করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে কিন্তু অনেকগুলো ফ্রি সাউন্ড ইফেক্ট তোমরা পেয়ে যাবে এবং এখানে মানে যতগুলো সাউন্ড ইফেক্ট আছে তোমরা কিন্তু যে কোনো সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবে এখান থেকে। তো ডাউনলোড করার জন্য তোমাদের মানে আমি অপশানটা দেখাচ্ছি। তো জাস্ট আমি তোমাদের কিছুটা মানে ইফেক্টেড ওপেন করে দেখাবো। তো গাইস তোমরা দেখতে পেলে এই অ্যাপ্লিকেশনে কিন্তু পপুলার সাউন্ড ইফেক্টেড আছে, তোমরা কিন্তু যে কোনো মানে সাউন্ড ইফেক্টেড খুবই সহজে কিন্তু ডাউনলোড করতে পারবে। তো ডাউনলোড করার জন্য এবার আমি তোমাদের সেই অপশানটা দেখাচ্ছি। তো যে সাউন্ড ইফেক্টটা তোমরা ডাউনলোড করবা সেই সাউন্ড ইফেক্টটার ওপরে এভাবে ক্লিক করে দেবা। ক্লিক করার পর এখানে প্লে দেখাবে এবং নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশান দেখাবে। তো তারপর নিচের অপশানটাতে ক্লিক করে তোমরা কিন্তু ডাউনলোড করে নেবা। তো ডাউনলোড করার পর তোমাদের কিন্তু ফাইল ম্যানেজারে ওপেন করতে হবে। তো ফাইল ম্যানেজারে ওপেন করার জন্য আমি তোমাদের দেখাচ্ছি তোমরা কিভাবে ওপেন করবে। তো আমি তোমাদের এবার দেখাচ্ছি। তো ফাইল ম্যানেজার ওপেন করার পর এবার এখানে তোমরা ডাউনলোড অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করে দেবা। তো ক্লিক করার পর গাইস আমি এখানে কিছুটা মানে ডাউনলোড করে রেখেছি, জাস্ট তোমাদের আমি এবার এটা প্লে করে দেখাচ্ছি। তো গাইস তোমরা দেখতে পেলে এগুলো মানে ডাউনলোড করে প্রথমে তোমাদের এখানে প্লে করতে হবে। প্লে করার পর তারপর তোমরা তোমাদের ভিডিওতে সেট করতে পারবে। তো আই হোপ গাইস তোমাদের আজকের ভিডিওটা বুঝতে অসুবিধা হয়নি। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দেবা এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও আরও দেখার জন্য। তো গাইস আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে।